আজকে আমার ব্রেকফাস্টের রেসিপি চিড়ার পোলাও। চলো দেখা যাক কি কি লাগবে সামগ্রী। আমি আদা কুচি করে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিয়েছি, বাদাম, কিশমিশ, তারপর চিনি নিয়েছি 4-5 চামচ, আর এলাচ থেতো করে নিয়েছি, চিড়া, বিনস আর গাজর আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আর 2টো তেজপাতা নিয়েছি। এবার আমি সাদা তেল কড়াতে নিয়েছি, সাদা তেলের মধ্যে আমি তেজপাতাগুলো দিয়ে দিব। তেজপাতাটা দেওয়ার পরে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে আমি এখন একটু ভাজা করে নেব। বাদামগুলো ভাজতে থাকবো লাল লাল করে একটু। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আদা কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আদাটাকেও আমি একটু ভাজবো লাল করে। আদাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এলাচ 4-5টা থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। এগুলোকে সব ভাজা করে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ লঙ্কা কুচিগুলিও দিয়ে দিলাম। পেঁয়াজ লঙ্কাগুলোকেও আমি এর সাথে ভাজা করে নেব। ব্রাউন করব না, পেঁয়াজগুলোকে একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে আমি ভাজবো। পেঁয়াজ লঙ্কা কুচিগুলো সব আমার ভাজা হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে। এবার আমি গাজর আর বিনসগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এগুলোকেও আমি ফ্রাই করে নেব। এর মধ্যে কিশমিশটা দিয়ে দেবো আমি। কিশমিশটা খেতে এর মধ্যে দিলে মুখে পড়লে খাওয়ার সময়, বাদাম আর কিশমিশটা যখন মুখে পড়বে না খাওয়ার সময়, তখন খুব ভালো লাগে খেতে ওটাকে। আমি এর মধ্যে 1/2 চামচ মতন লবণ দিলাম। লবণটা টেস্ট অনুযায়ী, যে যতটুকু বানাবে সেই অনুযায়ী লবণটা দিলে হলো। এখন সবগুলোকে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। যতক্ষণ না সবজিগুলো সুসিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে এগুলোকে মজিয়ে নেব। 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্না করেছি সবগুলোকে। আমার সব সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিনি মেশাবো। এর মধ্যে আমি 5 চামচ চিনি নিয়েছি, 5 চামচ চিনি মিশিয়ে দিলাম। মেশানোর পরে চিনিটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে চিড়াটা মিশিয়ে দেব। চিড়াটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, পুরো জলটা ঝরিয়ে ভিজানো ছিল চিড়াটা। আমার এখন চিড়াটা সুন্দর ফুলে গেছে, ভিজে দিয়ে দিলাম চিড়াটাকে। ভিডিওটার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।